আপনার কাছে যদি একটি রেডমি মোবাইল থাকে আর সেই মোবাইলের সাউন্ডটি যদি কম আসছে, তাহলে বুঝবেন আপনার ফোনের মধ্যে এই সেটিংগুলো অন রয়েছে, যার কারণে কিন্তু আপনার মোবাইলের সাউন্ডটি কম আসছে। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সেটিংগুলো সঠিকভাবে করুন, দেখবেন আপনার মোবাইলের সাউন্ড অনেক গুণ বেড়ে যাবে। শুরুতে আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লেখা রয়েছে সেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংটার মধ্যে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্ট, আপনি এই সাউন্ড ইফেক্টটার মধ্যে ক্লিক করুন। উপরে একটি সেটিং পেয়ে যাবেন যেটি হচ্ছে প্রেস্ট, এই প্রেস্টের মধ্যে আপনি ক্লিক করুন। এখানে এই যে ডান দিকটায় রয়েছে একটি অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটার মধ্যে আপনি ক্লিক করুন। যখনই ক্লিক করবেন এরকম 4টি অপশন চলে আসবে। আপনি এখানে কি করবেন, স্মার্টের মধ্যে সেট করে দেবেন। এই যে স্মার্ট দেখতে পাচ্ছেন, স্মার্টের মধ্যে আপনি সেট করে দেবেন। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এখানে যে এডিশনাল সেটিং দেখতে পাচ্ছেন, ফোনের যে এডিশনাল সেটিং, সেই এডিশনাল সেটিংটার মধ্যে আপনি ক্লিক করুন। যখনই ক্লিক করবেন এরকম অপশন চলে আসবে। আপনি এখানে অ্যাক্সেসিবিলিটি সেটিং পেয়ে যাবেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর উপরে 4টি অপশন রয়েছে, তার মধ্যে থেকে আপনি হেয়ারিং এর মধ্যে ক্লিক করবেন। হেয়ারিং এর মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোনো অডিও, এই মোনো অডিও অপশনটাকে আপনি অন করে দেবেন। দিলে দেখবেন আপনার মোবাইলের সাউন্ড কম আসছিল সেটি অনেক গুণ বেড়ে যাবে, ফোনের সাউন্ডটি আর অটোমেটিক কমে যাবে না। এবার এখান থেকে আপনি ব্যাক আসার পর আপনি আরেকবার সাউন্ড এন্ড ভাইব্রেশন সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দুটি অপশন দেখতে পাচ্ছেন, এই দুটি অপশনকে আপনি অন করে দেবেন। দেখবেন আপনার মোবাইলের মধ্যে অটোমেটিক সাউন্ড বেড়ে যাবে এবং ফোনের মধ্যে যে সাউন্ডটি অটোমেটিক কমে যাচ্ছিল সেই সমস্যাটি সমাধান হয়ে যায়। আপনি দুটি অপশনকে অন করে দেবেন, দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। আপনার ফোনের মধ্যে যে ডিফল্ট সাউন্ড সিস্টেম রয়েছে, এই সেটিংগুলো করার পরে আপনার ফোনের মধ্যে সেই সাউন্ডটি বেড়ে যাবে। এবার আপনি যদি চাইছেন এই ডিফল্ট সাউন্ড থেকে ফোনের স্পিকারের আওয়াজ আরও অনেক গুণ বাড়াতে, তাহলে আপনার ফোনের মধ্যে একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন, কেননা অ্যাপ্লিকেশন ছাড়া ফোনের সাউন্ডটি কোনো রকমভাবে বাড়ানো সম্ভব নয়। যে ডিফল্ট সাউন্ড রয়েছে ফোনের মধ্যে সেই এই সেটিংগুলো করলে ডিফল্ট সাউন্ডটি বেড়ে যাবে। এবার আপনারা যদি সাউন্ড বাড়াতে চাইছেন তাহলে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বারে ক্লিক করে এখানে লিখে দেবেন ভলিউম বুস্টার। যখনই ভলিউম বুস্টার লিখবেন আপনাদের ফোনের মধ্যে এই যে লোগোটি চলে আসবে। প্লে স্টোরের মধ্যে আপনারা যখনই ভলিউম বুস্টার লিখবেন এই যে এই লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো এই পারমিশনগুলো দেওয়ার পর ফোনের মধ্যে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ভলিউমের যে কিছু বার রয়েছে, এটা হচ্ছে আপনাদের বুস্টের বার, আর আপনাদের এই যে এই বারটি রয়েছে এটি হচ্ছে আপনাদের মেন ভলিউম। ফোনের যে মেন ভলিউমটি সেই ভলিউমটি এটি। তা আপনারা এটিকে এদিকে যত বাড়াবেন আপনার মোবাইলের ভলিউমটি বাড়বে, কিন্তু বুস্টের যে লাইনটি, এই বুস্টের লাইনের মধ্যে আপনাদের কাজ। তার আগে আপনারা কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস এর মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সেটিং এ চলে আসবেন। সেটিং এ আসার পর এই জায়গাটা একটি অপশন দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে ম্যাক্সিমাম অলওয়েড বুস্ট, এই সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা কতটা পার্সেন্টের মধ্যে রাখতে চাইছেন সেটি আপনাদের এখানে শো হবে। তো এখানে আমি 50%-এর মধ্যে এনে সেট করে দিচ্ছি। দেওয়ার পর আমি এখান থেকে ব্যাক আসছি। ব্যাক আসার পর আপনাদের এই যে মেন ভলিউমটি রয়েছে এই ভলিউমটাকে আপনারা ফুল বাড়িয়ে দিন। ফুল বাড়িয়ে দেওয়ার পর আপনাদের মোবাইলের যে ভলিউমটি রয়েছে সেটি ফুল থাকবে। এবার আপনাদের এই যে বুস্টের লাইনটি রয়েছে এই বুস্টের বারটিকে আপনারা প্রথমত এটিকে 15 বা 20%-এর মধ্যে এনে সেট করে একটি মিউজিক প্লে করে আপনারা দেখে নেবেন। আপনারা এটিকে কখনোই ফুল বাড়িয়ে ফোনের মধ্যে কোনো মিউজিক প্লে করবেন না, না হলে কিন্তু আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যাবে, ফোনের স্পিকারটি কেটে যাবে। তো আপনারা এটিকে প্রথমত এখানে 10 থেকে 15% মধ্যে এনে সেট করে দেখে তারপর যদি সাউন্ডটি বেড়েছে, আপনারা যদি আরও সাউন্ড বাড়াতে চাইছেন তাহলে আপনারা আর কিছুটা এখানে 30%-এর মধ্যে এনে সেট করে দেবেন। 30%-এর বেশি বাড়াতে যাবে না, না হলে কিন্তু আপনাদের ফোনের স্পিকারটি কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনটি খুব পাওয়ারফুল অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটি খুবই একটি ছোট অ্যাপ্লিকেশন, কিন্তু এর কাজ অনেক। আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে দেখবেন, আপনাদের মোবাইলের সাউন্ড 100% অনেক গুণ বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর এরকম টেক টিপস পাওয়ার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।